Hey everybody, welcome back to my channel. I am Tasfia from Tasty by Tasfia, and today we are making another very quick and very easy recipe for a challenge which is named Topper Sweet Meat Challenge. And I've seen a lot of people participating on it, so I'm also trying it. It's a very easy recipe, and let's start. But before that, if you haven't subscribed yet, please do so because it's free, and also follow my page on Facebook. So we have taken 4 pieces of bread. রান্না করা গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা অবশ্যই গরম করে নেবেন, সেটাকে ছুরি করে নিয়েছি। এখানে নিয়েছি একটা ডিম আর হচ্ছে ফ্রাই পাউডার। এখানে আপনি বিস্কিটের গুঁড়োও নিতে পারেন। অ্যান্ড পুরো রেসিপিটা ইট টেক্স লিটারালি 10 minutes or less than that to prepare, but it is very delicious. সো আমরা প্রথমে এই পুরো ব্রেডগুলোর যেই শক্ত সাইডগুলো আছে, হার্ড পার্টগুলো, সেগুলোকে আলাদা করে নেব। অ্যান্ড এটা আমরা আগে ডিম ভাজি দিয়ে করতাম, বাট যেহেতু এখানে একটা নিউ রেসিপি বানাচ্ছি সেহেতু আই এম ট্রাইং ইট উইথ বিফ। অ্যান্ড আই এম নট সো শিওর ইফ দ্য চ্যালেঞ্জ ইজ স্টিল দেয়ার। এনিওয়ে, সো এটাকে এরকম 4টা ব্রেডের জন্যই করে ফেলছি। এক একটা ব্রেড দিয়ে আমরা এক একটা বল বানাচ্ছি। অ্যান্ড দেন একটু ঘি নিয়ে নিচ্ছি বিফটার সাথে অ্যাড করার জন্য। মেক শিওর বিফটা আপনি গরম করে নেবেন রান্না করাটা, এবং তারপরে ছুরি করে নেবেন। সো এটাকে ঘিটাকে অ্যাড করছি জাস্ট টু অ্যাড সাম ফ্লেভার। অ্যান্ড দেন ব্রেডটাকে আপনি এভাবে একদম ছুরি করে নিতে পারেন, অর আপনি জাস্ট একটা গোল শেপে বানিয়ে সেভাবে করতে পারেন। এটা করলে যেটা হবে সেটা হচ্ছে যে বিফগুলো একদম একসাথে অনেক ভালোভাবে মিক্স হবে। সো দ্যাট সেমস গ্রেট অ্যান্ড দ্যাট ইজ কাইন্ড অফ টেস্টি। সো এটাকে আমরা মোটামুটি মাখিয়ে নিয়ে সেটাকে অ্যাড করে দেব ব্রেডের সাথে। অ্যান্ড এখানে একদম ডিটেলসে দেখাচ্ছি। ইট ডাজন্ট টেক মাচ টাইম, ইউ ক্যান হ্যাভ ইট অন ইউর ব্রেকফাস্ট অর ফর ইউর স্ন্যাক্স। সো এভাবে করে হালকা প্রেস করে আমরা একটা বল শেপে নিয়ে আসবো। অ্যান্ড যদি চান আর একটু বিফ অ্যাড করতে, সিন্স উই ওয়ার মেকিং লেস পিসেস, মানে আমরা মাত্র চারটা বানাচ্ছিলাম আর বিফ বেশ অনেকখানি ছিল, সো এখানে আমি একটু বেশি বিফ অ্যাড করেছি। আপনি ব্রেডের সাথে সেভাবে অ্যাড করতে পারেন। সো হেয়ার ইজ দিস, দ্য বিফ বল ইজ কাইন্ড রেডি, বিফ ব্রেড বল। এটাকে ডিমে ট্যাপ করে নেব, অ্যান্ড দেন এটাকে ফ্রাই পাউডার দিয়ে দেবো। আই থিঙ্ক এখানে যদি বিস্কিটের গুঁড়া ইউজ করা যায় তাহলে হয়তো একটু বেশি টেস্টি হবে। উই ডিডন্ট হ্যাভ দ্যাট, so we are using this. Also it takes less time. And then এই পুরো 4টা ব্রেডের সাথে 4টা বিফ বল বানিয়ে সেটাকে ভেজে নেব। সো যেটা স্মল একদম ছোট যেটা হয়েছে, এটা শেপটা ছোট হয়েছে বিকজ আমি ফার্স্টে যেটা দেখেছিলাম সেরকম। সো আই হোপ ইউ লাইক দিস। ইফ ইউ লাইক দিস, মেক শিওর পুট আ লাইক অ্যান্ড কমেন্ট বিলো।